সময়ের চোরাবালি গ্রাস করেছে সমগ্র মানব সভ্যতাকে। এক অজানা শত্রুর সঙ্গে লড়াই, মন যেন ফিনিক্স পাখির মতো ডানা মেলতে চেয়েছে নীল আকাশের বুকে। গৃহবন্দী আনচান মন যতই বিচ্ছিন্ন থাকুক না কেন, বাঁধতে চেয়েছে সমতার সুর, বাঁধতে চেয়েছে ঐক্যবদ্ধতার গান। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের পরিবারের সদস্যদের নিয়ে আমাদের সামান্য প্রয়াস পরিবেশন করছি সমবেত আবৃত্তি, নাম রেখেছি ঐকতান। বেশ তো ছিলেন সবাই সকাল থেকে সন্ধে, সুখ স্বপ্নের এক ভোর করোনা তখনই তুমি এলে। বারান্দার সত্য ফুটে ওঠা বল লিলি অনাদরে রেখে দি ঘাসের ভিতর। দূরের আকাশ ছোটও নয় বড়ও নয়, তবু কেন রিক্ততায় ভরপুর। নীলাচলের অস্তমিত সূর্যের গায়ে তীরবিদ্ধ ভীষ্ম যন্ত্রণার কঠিন ছাপ, এ কোন সময়। সভ্যতার বোবা কান্না শুয়ে থাকে শরৎ ঘাসের চাদরে, অনেক স্বপ্ন দেখে মন শুধু বাঁচবার। স্তব্ধ কারখানার চিমনি দিয়ে বেরিয়ে আসে শ্রমিকের দেহের বাষ্পীভূত শ্রম, কাজের ঠিকানা খুঁজতে বেরিয়ে মহানগরীর রাস্তায় ফসিল হয়ে থাকে গরিব হাড়ের ফসফেট। ঢাকা জনপথ নেই কলরব, স্থবিরতা ছুঁয়ে যায় দিবস আঁচলে। বহমান গঙ্গার শরীরে আজ উধাও পচনশীল মানব সভ্যতার নোংরা গন্ধ, পরিযায়ী পাখির ডানায় ভর করে নীলাচলে মিশে যায় অনাকাঙ্ক্ষিত দূষণ। কাজিরাঙা গহন অরণ্য আজ হাসছে, অরণ্য দেবতাদের এমন সহজ করা যায়। দিগ্বয়ের খনিজ তেলে স্নাত হয়ে পরিশোধন করতে চেয়েছি আমার আমিকে। থমকে যাওয়া শৈশব বিষণ্ণতায় কাটে অপলক দৃষ্টিতে, চিঠি লেখে স্কুল বেঞ্চের সহপাঠীকে সামাজিক দূরত্বের এনভেলাপে। বৈশাখে তীব্র দাবদাহে উত্তাপ গায়ে মাখি কফিন বন্ধি শীতল শরীরে, পুরনো কথা পড়ে থাকে প্রিয় পাশ বালিশের নিচে। মহানগরীর মৃতপ্রায় আদুরে মনের ভাজে গোপনে রেখে গেলাম বইয়ের পাতার মলাটে হারবিরিয়াম হয়ে যাওয়া হাইড্রক্সি ক্লোরোকুইন। সুদূর প্রাশ্চাত্যে চিন্তিত গবেষকদের ঠিকানা মাইক্রোস্কোপের অন্তরে খুঁজে পেতে চাইছে অভিশাপের উত্তর। তবু যেন মোরা অমৃতের দান বাঁচব মোরা এই বিশ্বকে লয়। একসাথে এক গানে এক সুরে তোমার বিনাশ মন্থনের কলস লয়ে। আসুন সকলে একজোট হয়ে লড়াইয়ে সামিল হই এই অজানা ভাইরাসের মোকাবিলায়, এই ধরিত্রীকে আবার করে তুলি মানব সভ্যতার বিচরণ ক্ষেত্র। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঘরে থাকুন।